এটা হচ্ছে Y12 সাপোর্ট চার্জিং কানেক্টর রিপ্লেস হবে। তো কিভাবে করছি সবাই একটু দেখো। প্রথমে পেস্ট দিয়ে দিলাম, এবার দিব হিটটা যেন 300-350 অবধি থাকে, না হলে আবার সমস্যা হতে পারে বোর্ডের জন্য, সাপোর্টের জন্য। তো কিভাবে ক্লিন করছি আবার বসাচ্ছি তোমরা একটু দেখো। চারপাশে ঘুরিয়ে দিব, আস্তে করে যখন ঢিল ছাড়তে লাগবে তখনই আমরা হালকা ধরে টেনে নিব। হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা নেব সোল্ডারিং আয়রন দিয়ে তোমার ভালো করে এবার ক্লিন করতে হবে। এবার ক্লিন করলেছি, একটু কেটে নিতে হবে যেহেতু এখানে সোল্ডারিং লেগে গেছে। ভালো করে পরিষ্কারটা করে নিতে হবে। ভিডিও বেশি লম্বা করবো না, তাই জন্য তোমরা থাকো। এবার আমি ক্লিন করে নেব এটাকে, যেটি আমি ক্লিন করলাম ওটিকে আমি একটু থিনার দিয়ে ক্লিন করে নেব। কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেটি ক্লিন সবসময় হয়ে থাকে। ক্লিন না হলে কিন্তু কাজ ভালো হবে না। তো যতটুকু পারবেন ক্লিন রাখার চেষ্টা করবেন। ক্লিন করলে এবার আমরা এখানে সোল্ডারিং করব। সোল্ডারিং হয়ে গেছে, সোল্ডারিং হওয়ার পর আবার একবার ক্লিন করতে হবে। ক্লিন চাইলে আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন অথবা এগুলো তুলো দিয়েও করতে পারেন, আপনার কাছে যেটা থাকবে ওটাই ভালো হবে। তো ক্লিন রাখাটা সব সময় বেশি চেষ্টা করবেন। এবার আমরা কানেক্টর নেব, কানেক্টরটা নিয়ে এখানে আবার বসিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখবেন কানেক্টরটা যাতে ভালো করে বসে। একটু পেস্ট দিয়ে দিব। একটু হালকা প্রেস করব যদি ভালোভাবে বসে যায়। ভালোভাবে বসে গেলে আস্তে করে ছেড়ে দেবো, এটা চেপে থাকবে কেননা পেস্ট গরম হয়ে থেকে আবার এবার আস্তে করে ছেড়ে দেবো। এবার কি করতে হবে, এবার তোমার সোল্ডারিং তার নিয়ে তোমাকে এইভাবে চারপাশে ভালো করে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে আমাদের হয়ে গেল চার্জিং কানেক্টর রিপ্লেস। এবার কিন্তু তুলো দিয়ে করলে হবে না, এবার কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। এভাবে পরিষ্কার করে নিলা, ভালোভাবে ঘষে নিলা, পরিষ্কার করে নিলা। কানেক্টর রিপ্লেসমেন্ট হয়ে গেল। এটা হচ্ছে Y15 ভিভো Y15 কানেক্টর রিপ্লেসমেন্ট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা।